হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম টু মাই চ্যানেল অঙ্কিতা ইউটিউব। এখন বাজে 12টা। আমরা আজ এসেছি বাবা বটুক ভৈরবের দর্শন করতে। এখানে বাবা বিশ্বনাথের বাল্যরূপে দর্শন হয়, ছোটোবেলার রূপ যেটা বলা হয়। এখন আমরা কি রাস্তাতে আছি, এখনো পুরোপুরি যাইনি। আমরা এখন রিক্সাতে যাচ্ছি। আমাদের বাইকটা যেহেতু খারাপ হয়ে গেছে, ওই জন্য আমরা যেতে পারছি না। আমার সঙ্গে আছে আমার বাবা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা পুরো একদম আউটার এরিয়া। এখানে কলোনি এসব আছে। আপনাদেরকে ভিতরটা পুরো দর্শন করাবো, দেখবেন। আপনাদেরও যদি সম্ভব হয়, যদি অ্যালো হয় তবে হবে, নাহলে তো কিছু করার নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী বটুক ভৈরবজি প্রবেশ দ্বার লেখা আছে। এটা এন্ট্রি পয়েন্ট হচ্ছে। এবার এখান থেকে আমরা চলছি। আপনারা দেখছেন এটা পুরো এখন খালি কোভিডের জন্য, নালে এখানে শনিবার আর রবিবার প্রচণ্ড ভিড় হয়। আপনারা দেখছেন কিছু কলাকারি এখানে বানানো আছে চিত্র মতন। আমার বাবা রিক্সাওয়ালাকে পেড করে আসছে ততক্ষণ ভাড়াটা। চলুন ততক্ষণ আমরা বাড়ি আগে। দেখতে পাচ্ছেন এখানে পুরো চিত্রকারি করা আছে সাধুদের, ডমরুর, ত্রিশূলের। এইটা হচ্ছে বাবা মন্দিরের চূড়া, বাবা বটুক ভৈরব মন্দিরের চূড়া। এই দেখুন, এদিকে আছে বাবা বিশ্বনাথের হচ্ছে মহাদেব। এ দেখুন, দেখতে পাচ্ছেন আমরা সাইডের এগুলো দিয়ালে পুরো বানানো আছে। এবার আমরা প্রবেশ করব। এখানে বটুক ভৈরবের আছে, বাইরেটা আপনাদেরকে দর্শন করাই। এই দেখুন শ্রী বটুক ভৈরব মন্দির। চলুন মন্দিরে যাই এবার। এখানে আমরা চপ্পল খুলবো। এখন স্ট্যান্ড হচ্ছে চপ্পলের স্ট্যান্ড। এবার দেখাচ্ছি আপনাকে মন্দিরের চূড়া। দেখুন, এই হচ্ছে বাবার মন্দিরের চূড়া হচ্ছে। পুরো মন্দিরটা দেখুন, আপনারা দেখে ভালোই লাগবে। এখন আমরা ফুলমালা কিনবো। এখন ফুলমালা মন্দিরে চড়ানো হচ্ছে না, কোভিডের জন্য ফুলমালা চড়ানো বন্ধ আছে। এবার আমরা মেন বাবার দর্শন করবো বটুক ভৈরবের। আসুন আপনারা। এই দেখুন, একটু ক্লোজ করছি। এই দেখুন, হচ্ছে বাবা বটুক ভৈরব। আমরা এবার যাচ্ছি মন্দিরে প্রবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডমরু রাখা আছে বড়, এখানে ঘন্টি আছে। এখানে বাবা বটুক ভৈরবের বাহন হচ্ছে কুকুর, ওই জন্যে এখানে এরা সারাক্ষণ থাকে। আমরা ঘন্টি বাজে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন মন্দিরে পুরো। আমি আরো জুম করছি। এবং বাবা যাচ্ছে মন্দিরে পুজো দিতে। দেখি আমাদেরকেও যেতে যায় কিনা ক্যামেরা নিয়ে। আপনারাও দর্শন করুন বাবা বটুক ভৈরবের। বাবার পুজো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। আপনারাও দর্শন করুন। উপরটা দেখুন, আপনারা দেখাচ্ছি আমি পুরো। এখানে এক মূর্তি আছে বাবা। এটা বাবার বাল্যকাল রূপ, আপনারা দর্শন করছেন।
এখানে শিবলিঙ্গ আছে। এটা নিকাশ দ্বার, যাকে বলে বাইরে যাবার গেট। আমরা এখন গেটের বাইরে এসেছি, আপনাদেরকে দেখাই পুরো মন্দিরের চূড়াটা। এবার আমরা এখান থেকে প্রদক্ষিণা করব, আমি আর বাবা এখান থেকে প্রদক্ষিণা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা মন্দিরের ঠিক পিছন দিক, মূর্তির পিছন দিক যাকে বলা হয়। এখানে একটা গাছও আছে, এখানে বাবার মূর্তির পিছনে এখানে লেখা আছে, এখানে প্রণাম করি আমরা বাবার ঠিক মূর্তির পিছনে। এ দেখুন এখানেও শিবের কিছু লিঙ্গ আছে। আমরা এই দিকটা ঘুরবো না, এখন আমরা যাচ্ছি বাবা আদি ভৈরবের দর্শন করতে। আদি ভৈরবের এখানে যাচ্ছি আমরা দর্শন করতে। এখানে দর্শন হয় বাবা। এই দেখুন ঘন্টি বাজায় একটু। এটা হচ্ছে বাবা আদি ভৈরব। আপনাদের ভিতরে মন্দিরটা দেখাই। এখানে আছে শ্রী দক্ষিণেশ্বর পঞ্চমুখী হনুমান। আমরা এখানে বাবার আদি ভৈরবের রূপে দর্শন করলাম। এমনিতে শনিবার রবিবার প্রচণ্ড ভিড় থাকে, কোভিডের জন্য এখানে ভিড়টা কম আছে। কোভিডের জন্য এখানে ভিড়টা কম আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে বজরংবলী মূর্তিও আছে, বজরংবলী পঞ্চমুখী। বজরংবলী 5টা মুখের আলাদা আলাদা স্বরূপের দর্শন হচ্ছে। আমাদের দর্শন এখন এখানে অবধি সমাপন হলো। এখানে হচ্ছে বাবা বিশ্বনাথের দর্শন। ফের আপনাদেরকে দর্শন করাচ্ছি বাবা বটুক ভৈরব। আপনারা দর্শন করুন ঘরে বসেই। প্রচণ্ড খালি একদম জায়গা আজকে। শনিবার রবিবার একদম জায়গা থাকে না দর্শন করা। মেন হচ্ছে রবিবারের দর্শন। এখানে জুতোটা আমরা পরে নিলাম, এখানে বাবা গেছে হাত ধুতে জুতো পরে। আমরা বেরোলাম দর্শন করে। আপনাদেরকে ফের দেখাই মন্দিরের চূড়াটা। এবার আমি আপনাদেরকে এবার এইসব জিনিসগুলো আরেকবার দেখিয়ে দিই। পুরো দেয়ালে পুরো চিত্রকার করা আছে, বানানো আছে, সব নতুন তৈরি হয়েছে। পুরো খালি, এখন কোনো ভিড় নেই, কিচ্ছু না। আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা চেপে যাব রিক্সাতে, উঠলাম। এবার যাব
বাড়ির দিকে। प्रसाद और नहीं चला भैया? हाँ प्रसाद और कुछ नहीं चला है? नहीं प्रसाद अभी कहाँ, अभी तो बंद है, सब माला फूल कुछ मिलते नहीं है अंदर। पता होता तो देखते- नक्शा से ले लेती थी। এখানে বটুক ভৈরব মন্দিরে আপনাদের কিছু বলি কি, যে বটুক বাবা ভৈরব এখানে হচ্ছেন, তাকে প্রসাদ রূপে ওয়াইন চড়ানো হয়। যদি কারো মানত থাকে সে ওয়াইন চড়ায়। এখন তারপর বিস্কুট হলো, চকলেট হলো, ডিম সিদ্ধ হলো, কেন কি এখানে বাবার বাচ্চা রূপ, তো ওই জন্য এখানে বাচ্চাদের জিনিস ভৈরব রূপে এখানে বাবা বিরাজমান হচ্ছে। তো ওই জন্য এখানে বিস্কুট, চকলেট এসব চড়ানো হয়, বাৎসরিক পুজো হয়। এখন শনিবার রবিবার প্রচণ্ড ভিড় থাকে, বাবা পুজোর দিনই হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি বাইরের দিকেই বেরিয়ে। তো এখানে বাবার দেখি অনেক, এখানে ভক্তরা অনেকরা বাইরের থেকে যারা আসেন। হ্যাঁ, এখানে বিশেষ পুজো রবিবারে হয়। রবিবারে কালকে কি এখনও আসা হয় বলে আজ অন্য দিন আমরা এলাম পুজো দিতে। তো এখন আজকে অবধি আমার এত অবধি রইল। তো এবার আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবার নেক্সট দেখাবো অন্য, আপনাদের নিশ্চয়ই পছন্দ লাগবেন। যদি আপনাদের পছন্দ লাগে তো প্লিজ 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 লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা দাবিয়ে নেবেন। তো আজকে অবধি আমার বকবকানি এতই অবধি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, বাই বাই।